আলাইকুম দর্শক, আমার আজকের রেসিপি চিকেন হায়দ্রাবাদি। এটা একটু অন্যরকম স্বাদের চিকেন। আপনারা বাসায় করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিবেন। এই চিকেন রান্না করার জন্য আমি এখানে নিয়েছি 4টি চিকেনের লেগ। এগুলি আমি একটু মাঝারি সাইজের টুকরো করে নিয়েছি। তো প্রথমে আমরা চিকেনটা ম্যারিনেট করে রাখবো। তো এই জন্য আমি নিয়েছি এখানে দই। এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ দই। দই পানি ঝরিয়ে রাখতে হবে না। এখানে নিয়েছি পুদিনা পাতা, ধনিয়া পাতা কুচি, একদম মিহি কুচি করে দিবেন। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিব। এখানে দিয়েছি হলুদ, গরম মশলা গুঁড়ো, কারি পাউডার, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং পাপরিকা পাউডার। মশলা আপনাদের যার যার টেস্ট অনুযায়ী নেবেন। কেউ একটু বেশি মশলা পছন্দ করেন, আবার কেউ কম মশলা। এখানে আমি লাল মরিচের গুঁড়ো নেইনি, আপনারা চাইলে দিতে পারেন। আর দিব এখানে হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। লবণ দিবেন স্বাদ অনুযায়ী। আর দিয়েছি কাঁচামরিচ। তেল দিব হাফ কাপ পরিমাণে। আর এখানে আমি নিয়েছি বেরেস্তা একটু হাত দিয়ে গুঁড়ো করে দিব। এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজের বেরেস্তা আছে। এই চিকেন রান্নাতে পেঁয়াজ বাটা বা পেঁয়াজ কুচি ইউজ করা হয় না, সাধারণত পেঁয়াজ বেরেস্তাই ইউজ করা হয়। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কোনো আদা রসুন দেইনি। আদা রসুন বাটা আমরা পরে দিব। এটা এবার আমরা ভালো করে মেখে 1 ঘন্টার জন্য রেখে দিব। যদি আর একটু বেশি সময় রাখতে পারেন তাহলে আরও ভালো। তো ফিরে আসছি 1 ঘন্টা পর। আমাদের চিকেনটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চিকেনটা তেল উপরে একদম ভেসে আছে। আর ফ্রাই প্যানে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে আদা রসুন বাটা দিয়েছি। ভালো করে আদা রসুনটা আমি একটু ভেজে নিব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এবার সেই ম্যারিনেট করা চিকেনটা আমরা এতে ঢেলে দিব। এটি অনেক মজার একটি চিকেন কারি। আপনারা রান্না করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। এবার আমরা সব মশলা একসাথে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে দিলাম এবং 5 মিনিটের জন্য এটি আমরা ঢেকে একদম হাই হিটে রান্না করব। 5 মিনিট পরে এটি আমরা আবার একটু নেড়ে চেড়ে দিব। এবার আমরা চিকেনটা আবার ঢেকে একদম চুলার আঁচ কমিয়ে দিবেন। 10 মিনিটের জন্য আমরা ঢেকে দিলাম। আর এই সময় আপনারা যদি দরকার মনে করেন আধা কাপ পরিমাণ পানি দিতে পারেন। আমি দিয়েছি আধা কাপের চেয়ে কম দিয়েছি পানি। মাঝে মাঝে একটু নেড়ে দিবেন যাতে নিচে লেগে না যায়। এবার দিব একটু চিনি। এই চিনিটা আপনার চিকেনের স্বাদ আরও বাড়িয়ে দিবে। একদম অল্প আধা চা চামচ পরিমাণ চিনি দিয়েছি আমি। এবার আমরা আবার ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। তো দর্শক, হয়ে গিয়েছে আমাদের এই চিকেন কারি।
যখন দেখবেন তেলটা উপরে চলে আসছে তখনই বুঝবেন যে আপনার চিকেন কারি হয়ে গিয়েছে। এই চিকেনে অতিরিক্ত ঝোল রাখা হয় না। হায়দ্রাবাদি চিকেন কারি আমাদের খুব সহজেই রান্না হয়ে গেল। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি এটি আজকে দুটো হাতে বানানো রুটি সালাদ নিয়েছি টেস্ট করার জন্য। আপনারা ভাত, রুটি, পরোটা, পোলাওর সাথেও খেতে পারেন। একই রকমভাবে প্রতিদিন চিকেন খেতে সাধারণত ভালো লাগে না, কাজে একটু ভিন্ন স্বাদের এটা আপনারা খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আমার এই চ্যানেলটি যেহেতু একটি নতুন চ্যানেল, প্লিজ সবাই লাইক শেয়ার দিবেন, কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার রেসিপি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।